বাঁধেছে বাবা রে ভাইয়া পাখি মুখ বাই করে লছে ওইদিক চলে যান তো এই জঙ্গলে আমরা নারকেল গাছ দেখেছি নারকেল গাছে এখন আমরা এই সহজ পাতটি পাতবো আর আমরা সকালে এসেই দেখেছি টিয়া পাখি ভিতরে ঢুকেছে তো এখন আমরা এই সহজ পাতটি পাইতে টিয়া পাখিটা ধরার চেষ্টা করব তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে দিন তো আমরা বেশি কথা না বাড়িয়ে তো কাজ শুরু করে দিই ফাদের যা যা লাগবে তো আমাদের লাগবে কারেন্টের তার এটা দিয়ে আমরা রিং তৈরি করব লাগবে গ্যাস লাইট লাগবে বাঁশের কাঠি কালা সুতা লাগবে ফিশিং লাইন কিংবা রগের সুতো যত মোটা হবে অতই ভালো চিকনা দিয়ে অতটা ভালো হবে না লাগবে কাটার অস্ত্র তার থেকে আপনারা এভাবে গোলটা করে নেবেন সেম এভাবে গোল করে নেবেন তো এখন আমরা ফাঁদ বানানো শুরু করি তো এখন আমরা দুই কোণাটা ফিশিং লাইনের পুরাই নেব দাদা এটা পুরাচ্ছেন কেন যেন সুতাটা না বেরিয়ে যায় আচ্ছা দাদা এখানে কতটুকু সুতা নিছেন আপনি এক বটের একটু বেশি তো এখন আমরা কালা সুতোটা বেঁধে নেব রগের সুতোর সাথে 1 আঙ্গুলের একটু বেশি এখন আমরা গিরেটা দেব এখানে আমরা ছোট কালা সুতোটা গিরে দিয়ে বেঁধে নিয়েছি তো আমরা এই গোল রিংটা কালা সুতার মাথায় বেঁধে দেব এখানে কি বাংলা গিরে ইউজ করতেছেন দাদা হ্যাঁ যে সে গিরে ইউজ করতে পারেন তো দেখতেই পাচ্ছেন ফাদের রূপটা তো এই ফিশিং লাইন কিংবা রগের সুতোটা এই আংটির ভিতর এভাবে ভরে দিতে হবে তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা বাংলা ফাঁসের মতন ফাঁস হয়ে গেছে তো বাঁশের কাঠিটা আমরা চুক্তা করে নেব মাথায় দাদা চুক্তা করতেছেন কেন চুক্তা করতেছে এখানে চুক্তা না তো এটা হুক আর আগা এখানে আমরা চুক্তা করে নেব চুক্তা করতেছেন কেন যেন নারকেল গাছের ভিতর ভরে দেওয়া যায় টিয়া পাখির বাসার সামনে হ্যাঁ হ্যাঁ এখন আমরা এটা কালা সুতা দিয়ে বেঁধে নেব তো এবার আপনারা ফাঁদটা দেখতে পাচ্ছেন তো এখন আমরা ফাঁদটি পরীক্ষা করে দেখাই তো আমরা 6টা বানায় নিছি তো
টিয়া পাখির বাসা দিয়েছিলাম। ওই দেন ফুটো এখানে সহালে টিয়া পাখি দিয়েছিলাম। আমরা সুন্দরভাবে হুকটা গেড়ে নিচ্ছি নারকেল গাছে, কারণ টিয়া পাখি বললে হুকটা ছেড়ে না চলে যায়। এর জন্য আমরা বাঁশের মাথাটা চুক্তা করছিলাম। তো আমাদের এখানে লাগছে 3টা, তো আমাদের 6টা বানানো হয়েছিল, 6টা এখানে আটি নাই, তো আমরা 3টা দিয়েই টিয়া পাখি ধরার ফাঁদটি তৈরি করি। টিয়া পাখি ধরার চেষ্টা করি আর কি। গরম না দাদা? এখন ফাঁদটি আমরা পেতে দিই। আমাদের ফাঁদটা তো কমপ্লিট, এখন আমরা দূরে যাওয়া অপেক্ষা করব। এ তো বিকাল হয়ে গেল গো ভাইয়া, আমি বাড়ি যা, বাচ্চা আসি কিন্তু কয়টা। ভাইয়া পাখি মুখ বাই করে লছে, ওইদিক চলে যান, পাখি মুখ বাই করে লছে। পাখি ঢুকছে? কে মুখ বাই করে লছে, কোট বাই করে লছে টিয়া পাখি। কইছিলাম না সকালেও দিয়েছি আমি, প্রথমও বাইরে বাঁধেছে। কিরে বাবার একটা নিয়ে আসি। অবশেষে আমরা টিয়া পাখিটা ধরতে পারলাম। আবার দাদা অ্যাকশন। এখন আমরা টিয়া পাখির ফাঁদটা ছাড়াই দেবো। দাদা বুনো টিয়া সাবধান। ও তো একাই ছুটে গেছিল গো। যেভাবে ফাঁদ বানাইছে না ছুটতে পারে। দেখো তো পাখিটা আমরা এখন ছেড়ে দেবো। চলে গেছে? ওই ওইদিক চলে গেছে দূর। তো টিয়া পাখিটা এখন আমরা